সর্বপশ্চিমের যে লজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহারাজ লজ। এরপরে দ্বিতীয় যে লজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌধুরী লজ, মহেরা জমিদার বাড়ির। এবং ওই পাশের যে লজটি রয়েছে গাছের ওপাশে সেটি হচ্ছে আনন্দ লজ। এই তিনটি লজ নিয়ে এই বিশাল মহেরা জমিদার বাড়ি খুব সুন্দর আজও রাজকীয়ভাবে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের এই লজটি সংরক্ষণের কারণে খুব সুন্দরভাবে এর সেই প্রাচীন নকশাগুলো ধরে রাখতে পেরেছে।